বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সারা পৃথিবীর কবি। ভারতবর্ষের জাতীয় কবি হিসাবে তিনি স্বীকৃত। ঠিক তেমনি স্কটল্যান্ডের জাতীয় কবি রবার্ট বার্নস। রবার্ট বার্নস সে দেশে র‍্যাবি হিসাবে পরিচিত। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের দেশে রবি হিসাবে পরিচিত। কি আশ্চর্য! রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন বাংলার 25শে বৈশাখ, আর রবার্ট বার্নস বা র‍্যাবি জন্মগ্রহণ করেছিলেন ইংরাজি 25শে জানুয়ারি। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মের 100 বছর আগে জন্মগ্রহণ করেন রবার্ট বার্নস তথা র‍্যাবি। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর র‍্যাবির লেখার অত্যন্ত ভক্ত ছিলেন। র‍্যাবির রচনা অনেক সঙ্গীত তিনি বাংলায় অনুবাদ করেছিলেন। আমাদের সবথেকে পরিচিত গানগুলি যেমন ধরুন পুরাণ সেই দিনের কথা, বাংলার মাটি, বাংলার জল ইত্যাদি আরো অনেক গান তিনি র‍্যাবির কাছ থেকে সংগ্রহ করেছিলেন এবং সেগুলি বাংলায় রচনা করেছিলেন এবং সুর প্রদান করেছিলেন। রবি অ্যান্ড র‍্যাবি। র‍্যাবি হচ্ছেন স্কটল্যান্ডের কবি। স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের একটা সঙ্গীতের গ্রুপ এবং আমাদের প্রিয় বিশ্বভারতীর ছাত্রছাত্রীরা সম্মিলিতভাবে তৈরি করেছে একটি বিশেষ সঙ্গীতের অনুষ্ঠান রবি অ্যান্ড র‍্যাবি। আসুন আমরা দেখে নেব রবি অ্যান্ড র‍্যাবি। নমস্কার। স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের কয়েকজন সঙ্গীত কুশলী আর সেই সঙ্গে বিশ্বভারতীর কয়েকজন ছাত্রছাত্রী মিলে একটি সঙ্গীতের অনুষ্ঠান, এই অনুষ্ঠান আয়োজিত হয়েছে রবীন্দ্র ভবনের পক্ষ থেকে। আমরা আজকের এই সঙ্গীত অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে একটি নাম দেওয়া হয়েছে রবি অ্যান্ড র‍্যাবি। রবি এবং র‍্যাবি। রবি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, আর র‍্যাবি স্কটল্যান্ডের জাতীয় কবি রবার্ট বার্নস। বাংলার সঙ্গে স্কটল্যান্ডের একটা বিশেষ সম্পর্ক আছে বহুদিনের। রবীন্দ্রনাথের সঙ্গে স্কটল্যান্ডের সম্পর্ক আছে। স্কটল্যান্ডের কবি রবার্ট বার্নসের সঙ্গেও রবীন্দ্রনাথের একটি নিবিড় যোগ আছে। আমরা অনেকেই রবার্ট বার্নস সম্পর্কে জানি কম বেশি। রবার্ট বার্নস সম্পর্কে বলা হয়, বার্নস ওয়াজ এ হিউম্যানিটেরিয়ান, হি ওয়াজ এ লিবারেটেরিয়ান অ্যান্ড হি ওয়াজ এ ইকুয়ালিটারিয়ান। তার সম্পর্কে এও বলা হয় যে হি ওয়াজ দ্য ফার্স্ট ওয়ার্ল্ড পোয়েট। কৃষক ছিলেন এই রবার্ট বার্নস, কিন্তু সর্বোপরি তিনি সমস্ত সত্তায় কবি ছিলেন। এবং তার কবিতায় আমরা জানি দরিদ্র মানুষের জন্য সহানুভূতি, অবহেলিত মানুষের জন্য সহানুভূতি, সমস্ত মানুষের জন্য সহানুভূতি প্রকাশ পেয়েছে বিভিন্নভাবে। তার কবিতায় প্রকৃতি এসেছে, তার কবিতায় হাস্যরস রসিকতা এসেছে, এবং তার কবিতায় একটা সর্বব্যাপী প্রসারতা আছে। শুধু কবিতা নয়, গানেও তিনি সঙ্গীতকারও। তার কবিতায় এমন একটি সর্বজনীন আবেদন লক্ষ্য করা যায় যে বিভিন্ন দেশের মানুষ তাকে নিজের মতো করে গ্রহণ করতে পারে। চীনারা মনে করে তাদের ভাবনার সঙ্গে বার্নসের ভাবনার মিল আছে। জার্মান, ইতালিয়ান, রাশিয়ান, আমেরিকান সকলেই মনে করেন যে এই বার্নস যেন তাদেরই কবি। আমরা ভারতীয়রাও মনে করি বার্নস আমাদেরই কবি। এই বার্নসের একটি বিখ্যাত কবিতা ইজ দেয়ার ফর অনেস্ট পভার্টি
এই কবিতার সেই বিখ্যাত ছত্রটি আছে, এ man's a man for that। একটা সাম্যের ভাব তার রচনার মধ্যে প্রকাশ পায়। আমাদেরও কবি রবীন্দ্রনাথ অল্প বয়সে লিখেছিলেন সেই কবি কাহিনীতে, মানুষের মন চায় মানুষেরই মন। রবীন্দ্রনাথ খুব অল্প বয়সে বিভিন্ন বিদেশি কবির রচনায় আকৃষ্ট হয়েছিলেন। তার আকর্ষণের অন্যতম একটা বিষয় ছিল বার্নসের কবিতা। তিনি বার্নসের বেশ কয়েকটি কবিতা বাংলায় অনুবাদ করেছিলেন। আমি দু একটি একটু উল্লেখ করি, অনেকেরই মনে পড়বে। সেই ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেই সব কবিতা। একটি কবিতা দ্য ফেয়ারওয়েল, সেটি নাম দিয়েছিলেন রবীন্দ্রনাথ বিদায় চুম্বন, এ ফন্ড কিস অ্যান্ড দেন উই সিভার। এই কবিতার এটা অনুবাদ করেছিলেন তিনি, একটি চুম্বন দাও প্রমোদা আমার, জনমের মতো দেখা হবে না কো আর, মর্মভেদী অশ্রু দিয়ে পুজিব তোমারে প্রিয়ে, দুঃখের নিঃশ্বাস আমি দিব উপহার। তার বার্নসের একটি বিখ্যাত কবিতা ডুয়েট, একটি কৃষক এবং কিষানী দুজনের প্রণয় সংলাপ। রবীন্দ্রনাথ এটি নাম দিয়েছিলেন ললিত নলিনী। আর বার্নসের লেখায় এই পুরুষের নাম ফিলি এবং মেয়েটির নাম উইলি, ফিলি আর উইলির সংলাপ, রবীন্দ্রনাথের ললিত আর নলিনীর সংলাপ। একবার ললিত তার প্রণয় প্রকাশ করছেন, আর একবার নলিনী তার প্রণয় প্রকাশ করছে। হা নলিনী গেছে আহা কি সুখের দিন, দোহে যবে একসাথে বেড়াতেন হাতে হাতে, নবীন হৃদয় চুরি করিলি নলিন। আবার নলিনী বলছে, কত ভালোবাসি সেই বনের ললিত, প্রথমে বলিনু যেথা মনের লুকানো কথা, ইত্যাদি। বার্নসের আরেকটি বিখ্যাত কবিতা ম্যারি মরিসন, এটি রবীন্দ্রনাথ অনুবাদ করেছিলেন এইভাবে। বার্নসের কবিতায় আছে, ও ম্যারি অ্যাট দাই উইন্ডো বি। রবীন্দ্রনাথ এটা অনুবাদে লিখলেন, সুশীলা আমার জানালার পরে দাঁড়াও একটিবার, একবার আমি দেখিয়া লইব মধুর হাসি তোমার, ইত্যাদি। আরেকটি কবিতার উল্লেখ করতেই হয় এখানে। বার্নসের সেই কবিতাটির নাম দ্য বার্ডস অফ এভারফিল্ডি। রবীন্দ্রনাথ এখানে করছেন অনুবাদ এইভাবে। বার্নসের কবিতা আছে, বনি লেসি উইলি গো উইলি গো উইলি গো। রবীন্দ্রনাথ সেটা করছেন, রূপসী আমার প্রেয়সী আমার, যাইবি কি তুই যাইবি কি তুই, রূপসী আমার যাইবি কি তুই, ভ্রমিবারে গিরি কাননে, পাদপের ছায়া মাথার পরে, পাখিরা গাইছে মধুর স্বরে, অথবা উড়িছে পাখা বিছায়ে হরসেছে গিরি কাননে। শুধু কবিতায় নয়, গানেও, রবীন্দ্রনাথের গানেও রবীন্দ্রনাথ গ্রহণ করেছেন স্কটল্যান্ডকে। তার গানের সুরে কিভাবে কতখানি সেই সব প্রভাব বা গ্রহণ আছে, সে বিষয়ে আজকের যারা এসেছেন তারা আলোচনা করবেন, তারা গেয়ে শোনাবেন স্কটল্যান্ডের গান এবং বাংলায় রবীন্দ্রনাথের গান। আমরা সকলে মিলে আশা করছি আজকের এই অনুষ্ঠান উপভোগ করব। সকলকে আরেকবার স্বাগত জানাই, সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার। Good afternoon and welcome to Roby and Rabi, a musical celebration of India's Nobel laureate and Scotland's treasured poet. Welcome. Rabindranath Tagore had a deep connection with Scotland and an affinity for Burns songs. So for that reason today, we are celebrating both of them by singing their songs and discussing their art in relation to one another here at Tagore's ashram in the beautiful Shantiniketan. We are joined by William Jacquet, a Scottish musician who will sing Burns songs, and Sunidhi Nayak, who will be singing Rabindra Sangeet. Accompanying them is Georgie Pope from England on harp and Gustav Chanda on tabla. স্কটল্যান্ডের একজন সঙ্গীত শিল্পী এবং সঙ্গীত শিক্ষক শ্রীমতী স্যালি জ্যাকে
তার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের অনুষ্ঠান রবি ও র্যাবি বলা যেতে পারে দুজন মহান কবির সম্পর্কের একটি সাংগীতিক উদযাপন। আদর করে রবার্ট বার্নসকে সে দেশের মানুষ র্যাবি বলে ডাকেন, আর রবার্ট বার্নসের গান আর তার কোনো আবেশ যদি রবীন্দ্রনাথের গানে কোথাও থাকে, সেটা আমাদের শ্রবণে স্পর্শ করার আগ্রহ নিয়ে আজকের অনুষ্ঠান। আজকে এই উদয়ান প্রাঙ্গণে বার্নস রচিত গানগুলি গাইবেন উইলিয়াম জ্যাকে, রবীন্দ্রনাথের গানগুলি গাইবেন সুনিধি নায়েক, আমাদেরই ছাত্রী, হার্প বাজাবেন ইংল্যান্ডের জর্জি পোপ, আর তবলায় সঙ্গত করবেন সেও আমাদেরই ছাত্র কৌস্তব চন্দ্র। As a short introduction to Burns, Robert Burns was born in 1759 and was one of the pioneers of the Romantic movement in Scotland. His art is often felt as a description of Scottish cultural identity. Similarly to Tagore, he liked to collect folk songs from his country and adapt them, integrating regional dialect and customs, nature symbolism, and emotional and romantic themes into his poetry. He was very much aware of humanity's unequal condition and wrote many poems and songs about equality and solidarity between all people around the world. রবার্ট বার্নসের জন্ম আপনারা শুনেছেন 1759 সালে। স্কটল্যান্ডের রোমান্টিক আন্দোলনের পুরোধা বলা যায় তাকে। সে দেশের সাংস্কৃতিক সত্তার পরিচয় বহন করে তার রচনা। রবীন্দ্রনাথের মতো বার্নসও লোকসঙ্গীত থেকে বিভিন্ন রসদ সংগ্রহ করেছেন, আত্মস্থ করেছেন। রবীন্দ্রনাথের মতোই তার রচনাও প্রকৃতির সৌন্দর্যের কথা, মানুষের সুন্দর অনুভূতি উপলব্ধির কথা শোনায়, আর শোনায় সমস্ত অসাম্য অতিক্রম করে বিশ্বমানবতার উদার আহ্বান। The young Rabindranath Tagore encountered Burns' songs almost 1 century after they were written. When he moved to London in 1878, he was exposed to Scottish folk songs by friends and found a real affinity with the work of Burns. Like Burns, Tagore was a romantic poet and favoured songs that described the beauty and nature and were accessible to the common people. They both cared deeply for humanity. Today, we will hear Tagore songs influenced by Burns, as well as songs with similar themes. 1878 তরুণ রবীন্দ্রনাথ ইংল্যান্ডে যখন যান, স্কটিশ লোকসঙ্গীত এবং বার্নসের রচনার সঙ্গে তার পরিচয় হয়েছিল। 1 শতাব্দী আগের কবি বার্নসের গান রবীন্দ্রনাথের ভালো লেগেছিল। সেই ভালো লাগার প্রভাব সেইটুকু খুঁজে নেওয়া আজকের অনুষ্ঠান। Our first song is called Ye Banks and Braes by Robert Burns. Ye Banks and Braes is a song about a woman who is reminiscing about an untrue lover whilst walking along the banks of a river. She wonders how the flowers alongside the water can look so beautiful and how the birds can sing so sweetly when she has been hurt so painfully by a man that she thought loved her. She remembers the time when both she and the birds sang happily of love, but now she feels like the birds taunt her gullibility. প্রথম গান ইয়ে ব্যাংকস অ্যান্ড ব্রেস প্রেমে প্রত্যাখ্যাত একজন ব্যথিত হৃদয় রমণীর গান। নদীর ধারে হাঁটতে হাঁটতে সে ভাবে এত ব্যথা তার হৃদয়ে, তবু ফুলগুলি এত সুন্দর হয়ে ফুটে আছে কেন? যে পাখিদের গানের সঙ্গে সে নিজেও প্রাণ ভরে গান গেয়েছে কদিন আগেও, আজ সেই পাখির গানে সে যেন শুনছে বিদ্রূপের সুর। Tagore adapted Pule Pule and integrated it into his opera. The opera recounts an episode of the Indian epic, the Ramayana, in which the adolescent deer-hunting king is afflicted with a curse after he accidentally kills the son of a blind saint with his arrow. The song is performed before this in the second scene, sung by forest goddesses fashioning flowers and gathering blossoms for the saints. Whilst both of these songs share a lot of nature symbolism, Burns' song tells of heartbreak and grief, and Tagore's is a story that expresses the desire and longing before the foreboding hurt. ফুলে ফুলে ঢলে ঢলে
কালমৃগা গীতিনাট্যে বনদেবীদের গান, রামায়ণ থেকে রাজা দশরথের শব্দভেদী বাণে ঋষিকুমারের মৃত্যুর করুণ কাহিনী নিয়ে রচিত কালমৃগয়া। কিন্তু এই গানটিতে তার আগে প্রকৃতির অনাবিল নিষ্পাপ সৌন্দর্যের বর্ণনা, ফুলে ফুলে ঢলে ঢলে। Ye banks and braes of Borneo are kind and bloom, so fresh and so fair. Are kind and challenging legend birds, while I so near, full of care. You'll break my heart, you warning birds, and wanting flowering form. You remind me of departed joys, departed never to return. Oft I've been by morning to see the rose and twine, and curtains sang orange joy, and fondly so did I read mine, with winsome hearts and purely rose, from sweet and pure its flowering tree, and my false lover he stole my rose, but I left the thorn with me. Our next song is the most famous love song for Scots. It's called My Love is Like a Red, Red Rose. The singer in My Love is Like a Red, Red Rose compares his love for a woman to a beautiful flower, to a sweet melody. He says he will love her forever until the seas dry up, and although he must go, he will find her once again. পরের গান মাই লাভ ইজ লাইক আ রেড রেড রোজ। গানটি সম্ভবত স্কটিশদের সব থেকে পরিচিত প্রেমের গান। প্রেমিক তার প্রেমের তুলনা করছে ফুটন্ত ফুলের সৌন্দর্যের সাথে, বলছে অফুরান জলধির মতো তার প্রেমও অনিঃশেষ। Hiar Mache Lukie Chile expresses how God has hidden himself in the singer's heart. The singer was oblivious to God's affection and realizes later that although he had been searching outwardly for love, he had not looked inwards.
God was there and had been loving him quietly and constantly, like the seas and the rocks in Burns' song. Time is important in both of these songs, so we have interpreted these stories to portray a long-standing relationship between the two entities. The first singer expresses their undying love for the other, a quiet, strong, and enduring love. Only at the last minute does the other person realize the pure and steadfast love that they have received all of this time. আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে গানটি পূজা পর্যায়ের গান। জাগতিক প্রেমের উত্তরণ ঘটল এক সর্বব্যাপী তুমিতে, আমার সকল ভালোবাসায় আর আঘাতেও যে তুমি সঙ্গে থাকে। হৃদয় পানে চোখ মেললে খুঁজে পাওয়া যায়। দুটি গানেই আপাত বিরহ অতিক্রম করে একটা সব সময়ের, সব জায়গার, সর্বক্ষণের, সর্বব্যাপী ভালোবাসার কথা প্রকাশ পায়। My love is like a red, red rose that's newly sprung in June. My love is like the melody that's sweetly played in tune. As fair art thou, my bonny lass, so deep in love am and I will love thee still, my dear, till all the seas gang dry, till all the seas gang dry, my Joe, and the rocks melt with the sun, and I will love thee still, my dear, while the sands of life shall run, and fare thee well, my only love, and fare thee well, and I will come again, my love, though it's worth 10,000 miles. আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
Our third song is called A Man's a Man. This is an important song about equality, liberty, and brotherhood. The song explores the need for a universal coming together of all people to create a better world. It is an attack on systems of government and our tendency to make judgments based on people's wealth, and it tells of the importance of self-esteem and independence of mind, however poor somebody may be. This song is important for Scots as it was sung at the opening of Scottish Parliament in 1999. তৃতীয় গান আ ম্যানস আ ম্যান গানটি সাম্য, স্বাধীনতা, বিশ্বভ্রাতৃত্বের কথা বলে। ধন সম্পদের মানদণ্ডে মানুষের পরিচয় নয়, মানুষের পরিচয় তার আত্মশক্তিতে, উন্নত শিরে, ভয়শূন্য চিত্তে। 1999 সালে স্কটিশ পার্লামেন্টের উদ্বোধন অনুষ্ঠানে এই গানটি গাওয়া হয়। In 1905, Lord Curzon introduced a bill to divide Bengal into two parts. A mass movement spontaneously erupted against this partition. Tagore created many songs at this time, one being Banglar Mati Banglar Jol. Here he entreats all Bengalis to unite together. These songs were sung in processions across the streets. Both of these songs express a true pride and love of one's country. They express nationalism, a sense of brotherhood, and an importance of principles and ethics. বাংলার মাটি বাংলার জল 1905 সালে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় রবীন্দ্রনাথ রচিত গানগুলির অন্যতম। পথপরিক্রমার এই গানের মূল কথাটি সকল বাঙালির একতার জন্য প্রার্থনা। দুটি গানেই জাতীয়তাবাদের কথা আছে, ভ্রাতৃত্বের কথা আছে। Is there for honest poverty that hangs his head under the coward slave? We pass him by, we dare be poor for all that and all that. Our souls obscure and all that. The rank is but the guinea stamp, the man's the gown for all that. What though unhailly fair we dine, wear hard and grey and all that. Give fools their silks and knaves their wine, a man's a man for all that, for all that and all that. Their tinsel show and all that. The honest man will sit poor as king of men for all that. You see on Berkey Cadalord, while struts and stairs and all that. Though hundreds worship at his word, he's but a coup for all that, for all that and all that. His ribbon star and all that. The man of independent mind, he looks and laughs at all that. Then let us pray that come it may, as come it will for all that. That sense and worth o'er the earth shall bear the grief for all that, for all that and all that. It's coming yet for all that. That man to man the world over
brothers before us. বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান বাংলার ঘর বাংলার হাট বাংলার বন বাংলার মাঠ বাংলার ঘর বাংলার হাট বাংলার বন বাংলার মাঠ পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান বাঙালির পণ বাঙালির আশা বাঙালির কাজ বাঙালির ভাষা বাঙালির পণ বাঙালির আশা বাঙালির কাজ বাঙালির ভাষা সত্য হোক সত্য হোক সত্য হোক হে ভগবান বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান বাঙালির প্রাণ বাঙালির মন বাঙালির ঘরে যত ভাই বোন বাঙালির প্রাণ বাঙালির মন বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এক হোক হে ভগবান বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান Kiss. A fond kiss is a lament that is sung from one lover to another before they are parted forever. The singer says that he will fondly kiss his sweetheart goodbye. He begins to wonder if that they had not loved each other so kindly that maybe the parting would be easier. He then realizes, however, that although his heart is broken, as they will never see each other again, if he had the choice, he would never trade the time and the love that has been shared between them. এ ফন্ড কিস গানটিতে বিচ্ছেদ বেদনার সুর বিদায় চুম্বনের আনন্দঘন বেদনাকে বারে বারে ফিরে পাবার আকুতি Tomai Noton Kore Pabo Bole is a spiritual song in which Tagore addresses God. He expresses how God's presence has always been there, eternally, but he lost this time and again. However, the joy of finding God anew overcame the sorrow of losing him. This was written as part of the drama Falguni. আবার তোমায় নতুন করে পাবো বলে হারাই ক্ষণে ক্ষণ আবার সেই চিরকালের তুমির উদ্দেশ্যে বলা ফাল্গুনী নাটকে যৌবনের দল বুঝতে পারে পিছন থেকে যে বুড়ো সামনে থেকে সেই বালক চন্দ্রহাস বলে ওঠে এ তো বড় আশ্চর্য তুমি বারে বারেই প্রথম তুমি ফিরে ফিরেই প্রথম
সেই চিরনূতনের উদ্দেশ্যে এই গান। If on kissing then we sever, if it will last forever, deep in hearts, strong tears, I'll pledge thee. Warning signs and groans, I'll wage thee. Who shall say that fortune grieves him, while the star of hope she leaves him? May nature for twinkle lights me, dark despair around benights me. I'll never blame my partial fancy, nothing could resist my Nancy, but to see her was to love her, love but her and love forever. Had we never loved so blindly, had we never loved so kindly, never met and never parted, and we'd never been broken hearted. Fare thee well, thy first and fairest. Fare thee well, thy best and dearest. Thine be ilk of joy and pleasure, peace, enjoyment, love and treasure. If on kissing then we sever, if it will last forever, deep in hearts, strong tears, I'll pledge thee. Warning signs and groans, I'll wage thee. নতুন করে পাবে বলে হারায় ক্ষণ ক্ষণ ভালোবাসার ধ্যান তোমায় নতুন করে পাবো বলে দেখা দেবে বলে তুমি ভালোবাসার ধান তোমায় নতুন করে পাবো বলে তুমি আমার নাও আড়ালে তুমি আমার
ভালোবাসার ধান তোমায় নতুন করে পাবো বলে আমি তোমায় যখন খুঁজে ফিরি ভয়ে কাঁপে মন প্রেমে আমার ঢেউ লাগে তখন আমি তোমায় যখন খুঁজে ফিরি ভয়ে কাঁপে মন প্রেমে আমার ঢেউ লাগে তখন তোমার শেষ নাহি তাই শূন্য সেজে শেষ করে দাও আপনাকে যে শেষ নাহি তাই শূন্য সেজে শেষ করে দাও আপনাকে যে ওই হাসিরে দেয় ধুয়ে বিরহে রোদন ভালোবাসার ধান তোমায় নতুন করে পাবো বলে Our last song is Auld Lang Syne. And Auld Lang Syne is one of the most well-known Scottish songs from around the world, and it celebrates long-standing friendships. It is sung at the end of every Scottish party, called a céilí, and as well it's sung on New Year's Eve, which we call Hogmanay. Auld Lang Syne can be translated as For Old Time's Sake, and the story of the song sees two friends reminiscing on their life together throughout the years. শেষ গান অন ল্যাং সাইন গানটি সম্ভবত গোটা বিশ্বে সবথেকে পরিচিত স্কটিশ গান। গানটির বিষয় দীর্ঘস্থায়ী বন্ধুত্ব। যে কোনো স্কটিশ উৎসব অনুষ্ঠানের শেষে গানটি গাওয়া হয়, বিশেষ করে নববর্ষের আগের সন্ধ্যায় হগমানে এই নামের কোনো অনুষ্ঠানে দুই বন্ধু এই গানে ফেলে আসা বছরের স্মৃতিচারণ করে। Purana Shea is a song that also begins with a rhetorical question, asking if we should forget our old acquaintances and heartfelt exchanges. Purana Shea sings of old friends coming together and reminiscing. Like Auld Lang Syne, it says that although they become separated, when reunited, the friendship is just as sweet and just as strong. পুরানো সেই দিনের কথা। গানটিতেও বন্ধুত্বের মধুর স্মৃতিচারণ। ঘরোয়া অথবা প্রাতিষ্ঠানিক কোনো পুনর্মিলনই এই গানটি ছাড়া সম্পূর্ণ হয় না। A particular friendship that we would like to mention is that of Tagore and Arthur Geddes, a Scottish geographer and folklorist. Geddes lived in Shantiniketin from 1921 to 1924, and as well as assisting Tagore with the rural development of Sriniketin, he also translated 14 of his songs into English. This special friendship is also being honoured today by the performance of students from Shiksha Shotra School who are joining us for our last song. একটি বিশেষ বন্ধুত্বের কথা আজ বিশেষভাবে উল্লেখ করার মতো রবীন্দ্রনাথ এবং আর্থার গেডিসের বন্ধুত্ব।
আর্থার গ্যাডিজ ছিলেন স্কটিশ ভূগোলবিদ আর লোকসঙ্গীত লোকসাহিত্যের সংগ্রাহক। 1921 থেকে 1924 তিনি শান্তিনিকেতনে ছিলেন। শ্রীনিকেতনে পল্লী সংগঠনে রবীন্দ্রনাথকে নানাভাবে সহায়তা করেছিলেন। রবীন্দ্রনাথের 14টি গান তিনি ইংরেজিতে অনুবাদও করেছিলেন। এই বিশেষ বন্ধুত্বকে বিশেষ সম্মান জানিয়ে শিক্ষাসত্রের ছাত্রছাত্রীরা আজ যোগ দেবে এই বন্ধুত্বের গানে। Long-standing friendships are important to Tagore and to Burns, and to Bengalis and Scots also. We thank you for joining us today in celebration of these two extraordinary bards and important influencers of our two cultures. We hope you've enjoyed this performance, and we very much look forward to relishing the ongoing relationships between West Bengal and Scotland. So please, if you are familiar with the next two songs, do join in with the children when they are singing also. রবীন্দ্রনাথ আর রবার্ট বার্নস দুজনেই মানুষের প্রীতি, মৈত্রী, বন্ধুতাকে মূল্যবান মনে করতেন। আজকের অনুষ্ঠান এই দুই মহান কবির সম্পর্ক শুধু নয়, দুই দেশের, দুই সংস্কৃতির সম্পর্কেরও উদযাপন। আজকের অনুষ্ঠান আপনাদের আশা করি ভালো লেগেছে। এই অনুষ্ঠান বাঙালি আর স্কটিশদের দীর্ঘ আনন্দময় বন্ধুত্বের প্রত্যাশার রেশটুকু বহন করুক, এই প্রার্থনা। শেষ দুটি গান যারাই জানবেন যোগ দেবেন শিক্ষাসত্রের ছাত্রছাত্রীদের সঙ্গে, স্যালির এই অনুরোধ। পুরানো সেদিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণে
and put the gowans fine. We wanted Moria, we defend, sing all lines line for all lines line major for all lines line inside the cup kindness said for all lines line. So thank you so much for attending this event today. We really appreciate you coming and sharing this music making and celebration with us. I would like to thank every single person who has been involved in this event, including the many people who have helped organize and make this possible, all of our musicians and our presenters, the Shiksha Shatra school students, Tagore's Museum, and everyone who helped make this program so successful. I'd also like to thank the Vice Chancellor also for coming. It has been a delight to play music here with you in Shantiniketan, so thank you very much once again. স্যালির পক্ষ থেকে সমবেত সকলকে আন্তরিক ধন্যবাদ। এই অনুষ্ঠানের পিছনে যাদেরই সহযোগিতা আছেন তাদের প্রত্যেককে, বিশেষ করে শিক্ষা সত্রের অধ্যক্ষ, রবীন্দ্র ভবনের অধ্যক্ষ এবং বিশ্বভারতীর মাননীয় উপাচার্য মশাইকে এবং সকলকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ আজকের এই সাংগীতিক উদযাপনে শামিল হবার জন্য। আমরা আপ্লুত, আমরা বিস্মিত এরকম একটা সঙ্গীতানুষ্ঠান দেখতে পেয়ে। আমি অনেক ধন্যবাদ জ্ঞাপন করতে চাই শুধু ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের এই বিশেষ সঙ্গীত গ্রুপটিকে, এবং আমার অন্তরের ভালোবাসা জ্ঞাপন করতে চাই আমার বিশ্বভারতীর ছাত্রছাত্রী এবং সংশ্লিষ্ট সকল ব্যক্তিত্বকে।
আমরা আমাদের পরবর্তী নিবেদনে চলে যাব।